প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মিরাকপ এসআর ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। মিরাকপ এসআর ট্যাবলেটটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মিরাকপ এসআর ট্যাবলেটটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব, এর খারাপ দিক, এর ভালো দিক এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে, সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। চলুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে। মিরাকপ এসআর ট্যাবলেটটি সাধারণত যে সকল রোগীদের শুষ্ক কাশির সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে ভাইরালজনিত ইনফেকশনের কারণে কাশির সমস্যা দেখা দেয়, সে সকল রোগীদের ক্ষেত্রেও মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে কাশির বয়স অনেক দিন হয়ে গেছে, কাশি ভালোই হচ্ছে না, সে সকল রোগীদের ক্ষেত্রেও মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে শুষ্ক কাশির সমস্যা রয়েছে এবং কাশতে কাশতে দম আটকে আসে এবং কাশি দিলে বুকের ভিতরে আওয়াজ সৃষ্টি হয়, সে সকল রোগীদের ক্ষেত্রেও মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে বুকের ভিতরে জমাট বাঁধা কফের সমস্যা হয়ে থাকে এবং কফ আটকে থাকার কারণে বুকের ভিতরে আওয়াজ সৃষ্টি হয়, সে সকল রোগীদের ক্ষেত্রেও মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি দেওয়া থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি উক্ত সমস্যাগুলো থেকে থাকে, দেখা গেছে আপনারও শুষ্ক কাশির সমস্যা রয়েছে অথবা আপনারও ধূমপানজনিত কাশির সমস্যা রয়েছে অথবা আপনিও বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগছেন অথবা আপনারও বুকের ভিতরে কফ আটকে আছে, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনিও মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন করতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। চলুন তাহলে মিরাকপ এসআর ট্যাবলেটটির খাবার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি দৈনিক একটি করে এক বেলা অথবা একটি করে দুবেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর সেবন বিধি পরিবর্তন করে দিতে পারে, এর ডোজ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়াবস্থায় মিরাকপ এসআর ট্যাবলেটটি অতি প্রয়োজনে সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মিরাকপ এসআর ট্যাবলেটটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি সাইড এফেক্ট রয়েছে মিরাকপ এসআর ট্যাবলেটটিতে। তবে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের ফলে তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অল্প কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের ফলে শরীরে ফুসকুড়ি আকার দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের ফলে বমি বমি ভাব হতে পারে অথবা বমি হচ্ছে এমনটা দেখা দিতে পারে এবং অল্প কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের ফলে চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে। মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবনের ফলে উক্ত সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে অথবা মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকতে বলতে পারে। চলুন তাহলে মিরাকপ এসআর ট্যাবলেটটির দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। মিরাকপ এসআর ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য পার পিস 10 টাকা করে, সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বক্সে থাকা দামটি চেক করে কিনতে হবে। মিরাকপ এসআর ট্যাবলেটটি কেনার পূর্বে এবং সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনতে হবে এবং সেবন করতে হবে। মিরাকপ এসআর ট্যাবলেটটি যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনি যদি ওই মিরাকপ এসআর ট্যাবলেটটি যদি সেবন করেন, সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই অতি সতর্কতার সাথে মিরাকপ এসআর ট্যাবলেটটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মিরাকপ এসআর ট্যাবলেটটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।